আলহামদুলিল্লাহ আমরা ফার্মে চলে এসেছি আমাদের গরুগুলো নিয়ে গাড়ির থেকে নামাইতেছি। আমরা যে আজকের গরুগুলো কিনছি এগুলো হচ্ছে ক্রস গরু, একটা দুইটা তিনটা আর একটা গরু গাড়িতে আছে। আর আগের হাটগুলোতে আমরা আরো 4টে গরু কিনছি, এখানে দেখতে পারতেছেন টোটাল আমাদের ফার্মে 8টা গরু হয়ে গিয়েছে। তো আরো কিছু গরু কেনা বাকি আছে, নেক্সট যে হাটগুলো আছে সেখান থেকে আমরা গরুগুলো কিনবো।